কঙ্গো জঙ্গলের যাওয়ার কথা শুনলেই অনেকের মনে এক অজানা ভয়ঙ্কর স্রোত বয়ে যায়। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই জঙ্গলটি রহস্যময় ঘেরা, তার অন্ধকার গভীরে লুকিয়ে আছে এমন সব বিস্ময়কর যা আমাদের কল্পনার বাহিরে। ইতিহাস সাক্ষী যারা একবার এই জঙ্গলের ভিতরে প্রবেশ করেছে তাদের অনেকেই আর ফিরে আসেনি। এই জঙ্গল যেন এক জীবন্ত ধাঁধা, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্যের সঙ্গে মিশে আছে ভয়ঙ্কর বিপদ। তাই কঙ্গো জঙ্গলের কথা উঠলেই অনেকের মনে একটা ভয়, কৌতূহল আর অজানা শিহরণ গড়ে ওঠে। আর আপনি যদি আপনার সৃষ্টিকর্তাকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্টে বলে যাবেন আপনি হিন্দু নাকি